बिस्मिल्लाह रहमान रहीम तुम्हारे सबा के स्वागत आईटी नतून क्लस आशा करी तुम्हारा सबाई भलो आसुस्थ आज के समस्या समाधान करब से सिलेट बोर्ड 2023 एस एस सी उच्चतर गणित दाखिल उच्चतर गणित अध्याय 8 अर्थात त्रिकोणमितर थे एक सृजनशील प्रश्न जे सृजनशील प्रश्नते हमें क ख एवं ग तीनटी समाधान देख क नम्बर जो प्रश्नटी एस अनुशील 8.1 एस प्रथम क नम्बर समस्या समाधान कर क नम्बर देवा आते 40 डिग्री 40 डिग्री 21 मिनट एवं 20 सेकेंड आमादर के एटा कि बोलछे रेडियने प्रकाश करते हैं किसे प्रकाश करते हैं रेडियने प्रकाश करते तो रेडियने जो प्रकाश करते चाहिए आगे किन्तु सेकेंड मिनट एगुलो के डिग्री नहीं आसते हैं तारपर आमरा जानी 1 डिग्री इक्वल टू पाई बाई 180 रेडियन ये आमादेरके गुण करते हैं तो तुम्हारा एगुलो जानो ना कि विभिन्न भावे विभिन्न समय समाधान कर देवा विभिन्न भावे समाधान करा जाए एकसाथे करते आलदा आलदा जुग करते आज के एकसाथे कर फिरब एकसाथे जो करते चाहिए 40 डिग्री तो आखने ए मिनट के डिग्री बनाने जो 60 द्वारा भाग करब और 20 के मिनट बनाने जो 60 दिए भाग से मिनट के आर डिग्री बनाने जो आो 60 दिए भाग यार आगे क्लसगुल देखनी अन्य देखे तो क्षेत्र करी ये जुग करब देख कत है एखे 40 + 21/60 + एखे जो भाग करी तालोले ऊपर थक वन और नीचे 180 कि भाव टोटी द्वारा जो 60 भाग करी कत हो 3 द्वारा 60 गुण कर ले 180 एन यंशगुल एकसाथे जुग कर दी तालोले पे जा डिग्री ये सबगल क्योंकि एन हो गए कि डिग्री सबगल एन डिग्री हो गए तो जुग करी तेल कत जुग कर प्रथम आत 40 + एवर ऊपर 21 और नीचे आसे कत 60 + एरपर ऊपर 1 और नीचे आसे 180 हमारा इटा के एकसाथे जुग कर 1816 / 45 ये डिग्री एन आप रेडियने प्रकाश करब तो जानी 1 डिग्री इक्वल टू पाई बाई 180 रेडियन तेल ये 1816/45 ये जो पाई बाई 180 द्वारा जो गुण करी तेल ये हो जाए कि रेडियन तो हमारे प्रश्ने जेटा छिल से बला रेडियने प्रकाश करो किसे प्रकाश करो रेडियने प्रकाश करो तो रेडियन मान तो गुण कर दी ये गुण हो ये गुण करब पाई बाई 180 द्वारा जो गुण करी पाई बाई 180 हमारे जो 0.704 फोर फोर अनेकगुल संख्या से दीब ना ये रेडियन एट हलो एन्सार एट कि एन्सार क नम्बर प्रश्न समाधान हो गल एब चलो हमारा ख नम्बर समस्या समाधान करी ख नम्बर जो प्रश्न आखो ये
p equal to 2 होले प्रमाण करो जे tan theta plus sec theta minus 1 by tan theta minus sec theta plus 1 equal to tan theta plus sec theta এখন তোমাদের পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন এখানে আসে নাম্বার 1 যদি p equal to 2 होले প্রমাণ করো যে p equal to 2 এই কথাটুকু যদি না থাকতো p equal to 2 এই কথাটুকু যদি না থাকতো তাহলেই কিন্তু আমরা এটা থেকে এটা আমরা সরাসরি প্রমাণ করতে পারি সরাসরি প্রমাণ করতে পারি কিন্তু এখানে যেহেতু p equal to 2 বলা আছে তাহলে আমাদেরকে কিন্তু এই যে উদ্দীপকের প্রথম অংশ এটা কিন্তু ব্যবহার করে কাজটা করতে হবে এই দুইটা নিয়ম কিন্তু আলাদা প্রথম ব্যাপারটা কি যদি p equal to 2 কথা না থাকতো এটা থেকে আমরা সরাসরি প্রমাণ করতাম সেখানে একটা নিয়ম আর যেহেতু বলছে এখানে p equal to 2 হলে cot theta এবং cosec theta equal to p এটা ব্যবহার করে আমাদের left hand side এবং right hand side সমান দেখাতে হবে এটা নিয়ম কিন্তু আলাদা তো আমাদের এখন প্রশ্নে যা আছে আমরা সেভাবে কি করব প্রমাণ করব ইনশাআল্লাহ এই কাজটা করতে হলে আমাদের এই tan theta এবং sec theta এর মান আগে আমাদেরকে বের করতে হবে tan theta এবং sec theta এর মান আমরা বের করার পরে left hand side এবং right hand side এ বসিয়ে আমরা এটা প্রমাণ করব আর যদি p equal to 2 না থাকতো তাহলে শুধু আমরা এটা লিখতাম left hand side এবং এখানে কাজ করে আমরা এই right hand side এ বের করে নিয়ে আসতাম তখন এই সমস্যাটার সমাধান একটু কি হতো ছোট হতো কিন্তু এখন একটু বড় হবে কোনো সমস্যা নাই প্রশ্নে আমাদের যেভাবে দিবে আমরা সেভাবেই সমাধান করব তাহলে চলো আমরা এটা সমাধান করি প্রথমে বলছে ক নম্বরে যদি শেষ হয়ে গেছে মুছে ফেললাম আমি প্রথমে বলছে p = 2 তাহলে p এর মান কত এটা আমরা প্রথমে লিখে দিব খ নম্বর তাহলে দেওয়া আছে cot theta plus cos sec theta equal to p আর এখানে কি বলছে p equal to 2 p equal to 2 p equal to 2 সুতরাং আমরা কি লিখতে পারি cot theta plus cos sec theta equal to 2 এটা আমরা লিখতে পারি আচ্ছা তাহলে এখান থেকে আমরা কি করব tan এবং sec tan theta এবং sec theta এই দুটো মান আমাদেরকে বের করতে হবে tan theta এবং sec theta মান যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে এটা আমরা সূত্র প্রয়োগ করি সূত্র প্রয়োগ করলে দেখো cot theta এর পরিবর্তে cot theta এর পরিবর্তে cos theta / sin theta এরপরে cosec theta এর পরিবর্তে 1 by sin theta equal to 2 আমরা লসাগু করব sin theta উপরে থাকবে কি cos theta plus 1 equal to 2 এখন আমরা এই tan এবং sec যাইতে হলে হয় cos কে sin বানাইতে হবে অথবা sin কে cos বানাইতে হবে এই কাজটা করতে তো আমরা শুধু cos কে sin অথবা শুধু sin কে আমরা cos বানাইতে পারবো না একটা কি লাগবে স্কয়ার লাগবে এই স্কয়ারটা আনার জন্য আমরা কি করব উভয় পক্ষকে বর্গ করব তো উভয় পক্ষকে আমরা বর্গ করে দিই এই বর্গ করলাম উভয় পক্ষে বর্গ তাহলে উপরে কি থাকবে দেখো cos theta plus 1 কি হোল স্কয়ার আর এখানে হবে কি sin স্কয়ার theta equal to 2 দুগুণ কত 4 ওকে এরপরে আমরা যে কাজটা করব এখানে থাকলো cos theta plus 1 হোল স্কয়ার sin স্কয়ারের পরিবর্তে আমরা সূত্র প্রয়োগ করব 1 minus cos স্কয়ার theta তাহলে কত 4 তাহলে cos theta plus 1 এটা আমরা লিখব দুইবার cos theta plus 1 cos theta plus 1 আর এখানে 1 minus cos স্কয়ার এটা কি a plus b into a minus b সূত্র প্রয়োগ করে দেব a plus b into a minus b equal to 4 বা এখানে এই যে প্লাসের টার প্লাসের টা বাদ যাবে তো উপরে থাকবে প্লাসের একটা আর নিচে থাকবে মাইনাসের একটা তাহলে বা তো প্লাসের টা বাদ দিলে তাহলে উপরে থাকবে cos theta plus 1 নিচে থাকলো 1 minus cos theta equal to 4 এখন আমরা কি করব এই দুইটা cos theta থেকে আমাদের একটা নিয়ে আসতে হবে এজন্য আমরা কি করব যোজন বিয়োজন কি করব যোজন বিয়োজন
যোজন বিয়োজন করলে উপরে cos থিটা প্লাস 1 নিচেও cos থিটা প্লাস 1 উপরে প্লাস নিচে মাইনাস 1 মাইনাস cos থিটা একবার যাবে উপরে আবার আসবে নিচে 1 মাইনাস মাইনাস হবে প্লাস cos থিটা আর এবারে উপরে 4 নিচে 4 উপরে প্লাস নিচে মাইনাস নিচে একটা 1 ছিল এই 1 উপরে একবার নিচে একবার ওকে এরপরে আমরা যে কাজটা করব দেখো এখানে যোগ বিয়োগ করা যায় cos থিটা cos থিটা এবারে এখানে 1 1 এভাবে কিন্তু আসলে কেটে দেওয়ার কোনো নিয়ম নাই তোমাদেরকে বোঝানোর সুবিধা তো আমি কেটে দিয়েছি এখানে না কাটাই ভালো তাহলে বা এখানে আমরা কি করব 1 1 যোগ করলে কত হবে 2 cos থিটা যোগ করলে হবে 2 cos থিটা ইকুয়াল টু 4 আর 1 যোগ করলে 5 4 থেকে 1 বিয়োগ করলে 3 তাহলে বা এই 2 2 বাদ যাবে তাহলে 1 বাই cos থিটা ইকুয়াল টু 5 বাই 3 তাহলে আমাদের কি কি মান লাগবে এখানে দেখো tan লাগবে sec লাগবে tan লাগবে sec লাগবে তাহলে আমরা এখান থেকে sec টা পেয়ে গেলাম 1 বাই cos থিটা মানে কি sec থিটা ইকুয়াল টু 5 বাই 3 ওকে এখন আমরা tan এর মানটা এখান থেকে নিয়ে আসবো কার মান tan এর মান তাহলে tan এর মানটা যদি আমরা নিয়ে আসতে চাই তাহলে আমরা জানি কি tan এর সাথে sec এর একটা সূত্র আছে sec স্কয়ার থিটা মাইনাস tan স্কয়ার থিটা ইকুয়াল টু 1 তাহলে আমাদের কি লাগবে স্কয়ার লাগবে তাহলে আমরা উভয় পক্ষকে বর্গ করে দিই তাহলে sec স্কয়ার থিটা ইকুয়াল টু 5 বাই 3 হোল স্কয়ার তাহলে sec স্কয়ার পরিবর্তে আমরা কি সূত্র লিখতে পারি মূল সূত্রটা আমাদের কি মূল সূত্র হচ্ছে sec স্কয়ার থিটা মাইনাস tan স্কয়ার থিটা ইকুয়াল টু 1 তাহলে আমরা যদি sec স্কয়ার এর মানটা যদি বের করতে চাই তাহলে মাইনাস tan স্কয়ার উপরে সাথে কি হবে প্লাস অর্থাৎ 1 প্লাস tan স্কয়ার থিটা তাহলে sec স্কয়ার পরিবর্তে আমরা লিখব 1 প্লাস tan স্কয়ার থিটা ইকুয়াল টু 25 বাই 9 তাহলে এখানে আমরা লিখব tan স্কয়ার থিটা ইকুয়াল টু 25 বাই 9 যেহেতু এখানে আসছে এই প্লাসের 1 এর সাথে কি হবে মাইনাস 1 প্লাসের 1 যায় কি হবে মাইনাস 1 এরপর লাইনে tan স্কয়ার থিটা ইকুয়াল টু এখানে আমরা কি করব লসাগু 9 25 মাইনাস 9 এটা 25 তাহলে tan স্কয়ার থিটা ইকুয়াল টু 16 বাই 9 তাহলে tan থিটা ইকুয়াল টু রুট 16 বাই 9 বা tan থিটা ইকুয়াল টু 4 বাই 3 4 বাই 3 ওকে তাহলে আমরা এখন sec এবং tan দুটোর মানে কিন্তু আমরা পেয়ে গেছি দুইটা মানে আমরা পেয়ে গেছি এখানে আমরা পাইছিলাম কত 5 বাই 3 আর এখানে পাইলাম আমরা 4 বাই 3 এই 5 বাই 3 এবং 4 বাই 3 tan থিটা এবং sec থিটার মান এগুলো আমরা এখন বসিয়ে দেব কোথায় লেফট হ্যান্ড সাইডে এবং রাইট হ্যান্ড সাইডে তাহলে tan থিটার মান আমরা কত পেলাম tan থিটার মান আমরা পেলাম কত 4 বাই 3 আর sec থিটার মান আমরা পাইছিলাম কত 5 বাই 3 এটা মান আমরা পাইছি 5 বাই 3 তাহলে কি করে গেল লেফট হ্যান্ড সাইড রাইট হ্যান্ড সাইডে মান বসাই লেফট হ্যান্ড সাইড tan theta plus sec theta minus 1 tan theta minus sec theta plus 1 tan theta মান 4 by 3 4 by 3 5 by 3 minus 1 tan theta মান 4 by 3 5 by 3 plus 1 এবার আমরা বলবো কি লসাগু থ্রি এলো লসাগু তাহলে ফোর প্লাস ফাইভ মাইনাস থ্রি এখানে লসাগু এলো থ্রি ফোর মাইনাস ফাইভ প্লাস থ্রি লসাগু এরপরে আমরা যোগ বিয়োগ করি ওপরে আছে কত থ্রি আর এখানে কি হবে ফোর আর ফাইভ যোগ করলে কত নাইন নাইন থেকে থ্রি বিয়োগ করলে সিক্স এখানে ফোর আর থ্রি যোগ করলে সেভেন সেভেন থেকে ফাইভ বাই করলে কত টু টু বাই থ্রি টু বাই
थ्री एर पर देखो तो सिक्स बाय थ्री भागर परिवर्तन गुण ऊपर जाए थ्री नीचे आसबे कत टू तो तीन दे तीन भाग कर दिल दुई दे छह भाग कर ले तीन इक्वल टू थ्री তাহলে এটা আমাদের লেফট হ্যান্ড সাইডের কাজটা শেষ হয়ে গেল লেফট হ্যান্ড সাইডের কাজটা শেষ হয়ে গেল এবার চলো আমরা রাইট হ্যান্ড সাইডের কাজ করি রাইট হ্যান্ড সাইড রাইট হ্যান্ড সাইডে আছে টেন থিটা প্লাস সেক থিটা টেন থিটা প্লাস সেক থিটা তাহলে টেন থিটা মান ফোর বাই থ্রি কত হয়েছে ফাইভ বাই থ্রি প্লাস হবে হলো থ্রি উপরে হলো ফোর প্লাস ফাইভ फोर और फाइव से बोले नाइन निचे हलो थ्री नाइन के थ्री द्वारा भाग कर ले थ्री सूतरा लेफ्ट हैंड साइड इक्वल टू राइट हैंड साइड की करते बोलो प्रमाण प्रमाण हो गया प्रूफ ओके ख नम्बर जो प्रश्नटी छिल से प्रश्नटी समाधान हो गल चलो एबार् ग नम्बर जो समस्या आछे से समस्याटी समाधान करो एक ही नियम अनेकगुलो समस्या अनेक नियम समाधान करा हे তোমাদের যে নিয়মটি সবচেয়ে ভালো মনে হবে যেটা সহজ মনে হবে যেটা সহজে মনে থাকবে তোমরা সেই নিয়মটি ফলো করবে তোমরা সবসময় মনে রাখবে যুক্তিসঙ্গত যে কোনো নিয়মই গ্রহণযোগ্য এক একজন টিচার এক এক নিয়মে এক এক সমস্যা সমাধান করবে তাদের মধ্যে থেকে তোমার জন্য যেটা ভালো মনে হবে তোমার যেটা সহজে মনে থাকবে সেই নিয়মটাই তুমি ফলো করবে চলো এবার আমরা গ নম্বর সমস্যাটি সমাধান করি যদি আমাদের এই খ নম্বর প্রশ্নটি এই পি ইকুয়াল টু টু এই কথাটা যদি না থাকতো যদি আমরা এটা থেকে এটা সরাসরি প্রমাণ করতাম তাহলে কিন্তু আরও অনেক আগেই খ নম্বর সমস্যাটি সমাধান হয়ে যেত খ নম্বর সমস্যাটি সমাধান হয়ে যেত চলো আমরা এবার গ নম্বর সমস্যাটি সমাধান করব তো গ নম্বরে আমাদের কি বলছে দেখো এক্স ইকুয়াল টু থ্রি ওয়াই ইকুয়াল টু মাইনাস টু সাইন এ জেড ইকুয়াল টু জিরো হয় তবে এ এর মান নির্ণয় করা কন্ডিশন কি দেওয়া আছে এর মান হবে জিরোর চেয়ে বড় টু পাইয়ের চেয়ে ছোট জিরোর চেয়ে বড় টু পাইয়ের চেয়ে ছোট এখন এই এক্স ওয়াই জেড কোথায় আছে এক্স ওয়াই জেড আছে আমাদের দ্বিতীয় যে শর্তটা ছিল উদ্দীপকের সেটার ভিতরে আছে তাহলে আমরা ওটা দিয়ে কাজ করব গ নম্বরে एक्स इक्वल टू थ्री वाई इक्वल टू माइनस टू साइन जेड इक्वल टू जीरो एग्लास और एखे कि एक्स कॉस ए माइनस वाई साइन ए y sin equal to z তাহলে আমরা এখানে x y z এর মান বসাই দিই তাহলে x এর মান কত 3 cos a minus y এর মান কত minus 2 sin a আর এখানে আর একটা sin a আগে থেকে ছিল sin a আর z এর মান কত 0 z এর মান 0 তাহলে 3 cos a माइनस माइनस प्लस टू साइन साइन गुण कर ले साइन स्क्वायर इक्वल टू जीरो এখন দেখো আমরা যদি এ এর মান বের করতে চাই তাহলে এই দুইটে হয় সাইন কে কস বানাইতে হবে না হলে কস কে কি করতে হবে সাইন বানাইতে হবে কস কে সাইন বানাইতে হবে যেহেতু সাইনের উপরে স্কোয়ার আছে এই জন্য সাইন স্কোয়ার থেকে আমরা কস স্কোয়ার থেকে আনতে পারবো তাহলে এখানে সাইন স্কোয়ারের সূত্র বসাবো আমরা थ्री कॉस ए प्लस टू इंटू वन माइनस कॉस स्क्वायर इक्वल टू जीरो थ्री कॉस ए टू आर वन गुण कर टू माइनस टू कॉस स्क्वायर इक्वल टू जीरो हमें एक सजिए नहीं तेल माइनस टू कॉस स्क्वायर प्लस थ्री कॉस ए प्लस टू इक्वल टू जीरो এখন আমরা মাইনাস ওয়াই পক্ষে গুণ গুণ করে দিব তাহলে টু কস স্কোয়ার এ মাইনাস থ্রি কস এ মাইনাস টু ইকুয়াল টু জিরো
এখন আমরা এটা কি করব উৎপাদকীয় বিশ্লেষণ করি উৎপাদকীয় বিশ্লেষণ করলে এখানে দেখো কত আছে 2 a2 আর a2 গুণ করলে 4 তাহলে গুণ করলে হবে 4 আর একটা থেকে আরেকটা বিয়োগ করলে কত হবে 3 তাহলে আমরা কি লিখব 2 cos স্কয়ার a minus 4 cos a plus cos a minus 2 equal to 0 তো 2 cos a এখান থেকে আমরা কমন নিব 2 cos a কমন নিলে এখানে থাকবে cos a minus 2 এখানে 1 থাকবে cos a minus 2 equal to 0 তো cos a minus 2 দুটো থেকে একটা কমন cos a minus 2 বাকি থাকবে কি 2 cos a plus 1 equal to 0 তাহলে হয় cos a minus 2 equal to 0 অথবা 2 cos a plus 1 equal to 0 এখানে cos a equal to 2 আর এখানে হবে cos a equal to plus 1 যাবে minus 1 এই 2 এখানে দেখি হবে ভাগ এখন দেখো আমরা এই যে 2 পেয়েছি আমাদের যে সার্ট আছে সাইন cos মানে যে সার্ট আছে সেখানে কিন্তু cos এর 2 কোনো মান নেই তার মানে কি আমরা এটা নিতে পারবো না যদি নিতে না পারি আমরা কি লিখব এখানে কিন্তু cos a is not equal to 2 কারণ কি cos এর সর্বনিম্ন মান হচ্ছে minus 1 এবং cos এর সর্বোচ্চ মান হচ্ছে plus 1 2 কোনো মান নেই এখন আমাদের এখানে কি হয়েছে minus half cos এর half মান আছে কিন্তু বেরিয়েছে কি minus তাহলে আমাদের শর্ত কি ছিল 0 এর চেয়ে বড় 2 পাই নিচে ছোট এখানে cos কোন কোন চতুর্ভাগে নেগেটিভ সেটা আমাদেরকে চিন্তা করতে হবে কোন কোন চতুর্ভাগে নেগেটিভ সেটা আমাদেরকে চিন্তা করতে হবে এখানে দেখো এই চতুর্ভাগে আমরা জানি প্রথম এবং চতুর্থ এই দুই জায়গায় কি পজিটিভ আর এই দুই জায়গায় কি নেগেটিভ তাহলে আমরা এই দ্বিতীয় এবং তৃতীয় এই দুই চতুর্ভাগে cos এর মান আমরা নির্ণয় করব তাহলে এখানে কি হবে এখানে গেলে হবে পাই মাইনাস থিটা এখানে হবে কি পাই প্লাস থিটা এটা দিয়ে আমরা কাজ করব তাহলে cos এর পরিবর্তে আমরা প্রথমে কি লিখতে পারি cos a equal to minus cos আর cos কত ডিগ্রি মান হাফ cos কত ডিগ্রি মান হাফ সেটা আমরা আগে চিন্তা করব cos কত ডিগ্রি মান হাফ তাহলে cos a equal to minus cos pi by 3 pi by 3 অর্থাৎ 60 ডিগ্রি কত ডিগ্রি 60 ডিগ্রি তাহলে এখানে মাইনাসটা আমরা সরাবো কিভাবে a pi minus 3 তে মাইনাসটা সরাবো তাহলে cos a equal to cos pi minus pi by 3 pi minus pi by 3 তাহলে এটা দ্বিতীয় চতুর্ভাগ হয়েছে এবার তাহলে বা আমরা কি লিখতে পারি cos a cos a যদি আমরা বাদ দেই a equal to দেখো নিচে এর 3 3 pi minus pi সুতরাং a equal to 2 pi by 3 ওকে তাহলে এটা হয়ে গেল এখন আমরা যাব তৃতীয় সূত্রভাগে তৃতীয় সূত্রভাগে যাওয়ার জন্য আবার এখান থেকে আমরা শুরু করব কি লিখব আবার cos a equal to minus cos pi by 3 তাহলে cos a equal to cos pi plus pi by 3 cos cos বাদ দিয়ে দেই তাহলে a equal to নিচে কত 3 3 pi plus pi 3 pi plus pi সমান আগে লিখতে পারি 4 pi by 3 4 pi by 3 তাহলে আমরা কয়টা মান বের করলাম এখানে এর দুইটা মান আমরা বের করলাম দুইটা মানের মধ্যে একটা হচ্ছে কি 2 pi by 3 আর একটা হচ্ছে কি 4 pi by 3 সুতরাং a equal to 2 pi by 3 4 pi by 3 তাহলে এর মাধ্যমে আমাদের গ নাম্বার যে সমস্যা ছিল সেই গ নাম্বার সমস্যাটির সমাধান হয়ে গেল তাহলে আমরা আজকে সিলেট বোর্ড 2023 এর সিলেশন প্রশ্নের সমাধান করলাম
পরবর্তী ক্লাসে আমরা আরো একটি নতুন সমস্যা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আর তোমাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে কোনো সাবজেক্টের, ফিজিক্স কেমিস্ট্রি বা হায়ার ম্যাথ জেনারেল ম্যাথের, সে সম্পর্কে তোমরা কমেন্ট করতে পারো। তাহলে আজকে আর নয়, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।